নদী। আর সামনে খুব মারাত্মক জায়গা ছিল, টমটম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা। তো আসেননি এতদিন, কোনো আপলোড দেওয়া হয়নি বা কোনো ব্লগ হয়নি, কারণে মানে একটা ঝামেলা বা ভালো লাগেনি আর কি। তো আজকে যাচ্ছি সবাই মিলে, সবাই বলতে আমি আছি, সাগর আছে, আরও দুজন আছে। তো কে কে সেই দুজন অবশ্যই দেখতে হবে। তো আমাদের ফার্স্ট এখন বের হয়ে যাব। বের হয়ে বলে দিই শুভ আছে, তো ওকে পিক আপ করে সাগর আসবে, সেখান থেকে সাগরের সাথে গেছে সেটা দেখবো এবং কাছে পরিচয় করে দিব। তো তারপর আমরা রওনা দেব। তো আমরা এখন তোর না হয় বউ আছে, আমার তো বউ নেই। সামনে মোড়, ধীরে বৃষ্টির রাস্তা, তো সেফটি ফার্স্ট। সেফটি ফার্স্ট। আবার কি না ধীরে যা, বৃষ্টির রাস্তা। ও নদী, আত্রাই। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. পরে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। I don't know if I'm changing over. In the moonlight I can't kill this feeling sober, so I start to come alive. I don't know what starts to control me. I let it go, another soul is underneath. I don't really care about this all. It's the fall that kills me. With our back against the wall, just feed the beast and you'll see.
এখন সাতটা প্রপারে। সাতটা বাজে, সাতটা কোথায় এখন? আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত বিলে, সাতরা বিল। এই যে নৌকাগুলো পড়ে আছে। তো অন্য সময় বর্ষাকালে কি হয়? বর্ষাকালে সব ভরে যায় এগুলা। ও এখানে তোলা যায় তো। ওপরে দেখো নাকি অনেকগুলা ব্রিজ আছে যায়, এই ব্রিজ সামনে, এই ব্রিজ সামনের মধ্যে কেটে যায়। বুঝে যাবো নয়। এই ছবিটি দিলে আবার রওনা দিয়ে দিলাম। না, সরকার প্রচুর উন্নতি করেছে, প্রচুর উন্নতি করেছে, বুঝছো? পানা মারিছিস কেন? আরে পানামাই দেয়নি, সানগ্লাস। হাই ফ্রেন্ডস, এইটার আগে যেতে হবে। তোকে এত কষ্ট করে ভাঙ্গাছো আর আজকে তোকে মারছি। ধন্যবাদ সেজন্য। ধন্যবাদ মানে একটা শ্যাম্পু দিবি, বুঝছিস আমাকে? হ্যাঁ, নিচের উপরে সবগুলা ঘষে না 3 টাকার না দেয় বলে। আচ্ছা 1 টাকা দিব না তাহলে। না ক্লিয়ারমেন্ট তো 1 টাকার হয় না। আমি তো ব্র্যান্ড ছাড়া ইউজ করি না, বুঝিস না? ব্র্যান্ডের লোক হয় রে বলে, এত খারাপ ছিল না। আমি সাগরতে ব্র্যান্ডের লোক, ঠিক আছে? আমরা ব্র্যান্ড ছাড়া ইউজ করি না। চলে আসবে আর ঘুরবে। আপনি 3 কিলো হবে সাগরতে গেলে, 6 কিলো না। স্যাঙ্গারা কম শখ করছে মেলা দিন পর। মারো পায়ে তোরা লাগিয়েছে রে বাবা, ভালো কালার। এ 100 তো ভাই, কত কষ্টি তুললে পারা ধর পারা, তোর প্যান্ট ইয়া করবো। ওই প্যান্ট হয়ে যাচ্ছে। কবে হবে আমাদের? মামা গেঞ্জি লাল হয়ে গেছে আমার পড়তে নিস। গেঞ্জি চুল বাইরে স্নান লাগলো বললাম। সামনে বাজারসের ম্যানেজার। হ্যাঁ, বাজারসের ম্যানেজার, কেমন আছো? এই নটি আমেরিকা। অর্ধে ফোকাস করিস তোমার। কিরে তোর ড্রাক ওয়েব কেমন চলে? ড্রাক ওয়েব, এই নটি আমেরিকা। তুই মাস্ক পরেছু গা? এতক্ষণ ধুলা খায় আছে কেমন? আরে এতক্ষণ ধুলা খায় আছে কেমন মাছ হইতো? না, দূরের জার্নি করতে গেলে বুঝছিস একটু ভাঙ্গার হাতে সহ্য করতে হয়, টান তো হবে। এইবার সাগর টান, সাগর টান। Brothers. रे भाई এটা সাইড একটু মাঝখানে গাড়ি চালায়।
থাকো। অনেক হলে গার্লফ্রেন্ড পাবো না, একটু ফলতা তুলে না ফেললে জীবনে গার্লফ্রেন্ড পাবো। কিন্তু আমি তো অনেক টাইমও ছিলাম, ছায়া থেকে যে বাস খাচ্ছি দেখো না। ঘুঘু ডাকা। সেই তোর বালি ঝড় বৃষ্টি সত্যি হতো আমি ঘুরে গাড়ি আলাম। ইয়েস ইয়েস। এখন দরকার কি তোর আমাকে একটা গার্লফ্রেন্ড খুঁজে দেওয়ার? হ্যাঁ অবশ্যই। আরে তোর গার্লফ্রেন্ড মানে আমার গার্লফ্রেন্ড, তো আমার তো নাই। তো এটা হচ্ছে আমার দায়িত্ব তোকে খুঁজে দেওয়া। রাস্তাতে ঢুকলেই চোখে পড়বে রাস্তার দুই পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বহু সংখ্যক তাল গাছ, এবং তারই দুই পাশে কৃষিপ্রধান দেশের সবুজের সমারোহে ভরা আমাদের ধান ক্ষেত, কৃষিপ্রধান দেশের ধান ক্ষেত। এ যেন মন জুড়িয়ে যাওয়ার মতো এক দৃশ্য, যা কখনো বলে বোঝানো সম্ভব না এখানে না আসলে। এই সে আমাদের কুকুরাঙ্গা। আচ্ছা এটার নাম ঘুঘু ডাকা হলো কেন? এই তাল গাছ এখানে আইয়ার সময় মানে গুরু প্রচুর থাকতো, বুঝছো? এইভাবে দেখ খাসির মতো করে গুরু থাকতো, বুঝছিস? তো এই জন্য হচ্ছে বাজার কুকুরাঙ্গা হচ্ছে 8,17 কিলো সামনে ইয়ার বাড়ি আর বাড়ি খালামুন্ডি। ও আচ্ছা। তো অবশ্যই কই আসলাম ক এদিকে আই, তোকে এত কষ্ট করে নিয়ে আসলাম আমি। এদিকে আই বজ্জা, এদিকে আই দুপচা শালা বেয়াত্তা। কে? আমি তো লুচ্চা না ভাই। বেয়াত্তা তুই পুরা বেয়াত্তা। তোকে নিয়ে আসলাম আমি আর সাগর, তোকে নিয়ে আসলাম যে। হ্যাঁ। এখন তোর অনুভূতি কি? অনুমতি কি? ভালো লাগতেছে তো, প্রথম আসলাম। কেন আগে বলে তখন গার্লফ্রেন্ড নিয়ে আসছিস তখন? এই কখন গার্লফ্রেন্ড? আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আবার মেসেজটা খোল। ফোন তো তোর আছে। জেমি নে শুভর জেমি শুভর জেমি। এই ভিডিও তো দেখেই না। আরে ছোট ছোট ছেলেগুলো পায়ে গেছে রে ভাই। আরে হয় ভাই, ওই ছেলেগুলো জানে ভাই, আমি জানি না ওগুলো। কি আর পারবো ক রিপিট কর। বলতেছে রাব্বানির জেমি, দেখলে এগুলো জানে, আমি নিজে জানি না। রাব্বানি দেবি তে শোন, তুই বাজাজ কোম্পানির এখন কি পদে আছিস? ব্রাদার সিইউ সিইও কি উচ্চারণ কি? সিও সিইও প্রধান পরিচালক আ প্রধান পরিচালক। তে শোন এদিকে শোন। তে এই যে নিরোয়াটা স্যাংরা লগাম পুগাম করে বেড়াচ্ছে, ঠিক আছে? ক্যামেরার সামনে কি বলবো তার সম্পর্কে? সে বললে বলো, এটাই সুযোগ। আমরা ঝালমুড়ি খাচ্ছি। এই কাকা বানাই দিচ্ছে, নিচ্ছে আমি। আজকে এই ব্লগটা এতটুকুই। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।